হ্যালো বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। ভালো থাকলে লাইক শেয়ার কমেন্ট সাবস্ক্রাইব করবেন। অনেকদিন পর আমাদের ভিডিও আসছে, আশা করি আপনাদেরকে এই ভিডিওটাই ভালো লাগবে আর এরকমই ভালোবাসতে থাকবেন, সাপোর্ট দেখাতে থাকবেন। তো আজকে আমরা কি বানাতে চলেছি? চিকেন কোফতা। তো চিকেন কোফতা বানানোর জন্য চলেন রান্নার দিকে আগাই। তো বন্ধুরা, আমরা এখানে চিকেন নিয়ে নিয়েছি, এখানে সব রকমের মশলা, এখানে আদা রসুনের পেস্ট, পেঁয়াজ, দই, আর এখানে আছে আপনার লঙ্কা, এলাচ, তেজপাতা, দালচিনি আর লং, এগুলো সবকে নিয়ে নিয়েছি। এবারে বন্ধুরা, আমরা চিকেনকে নিয়ে নেব মিক্সিতে। পেঁয়াজটা দিয়ে দেব, পেঁয়াজটা, লঙ্কা, সব রকম জিনিসগুলো দিয়ে দেবো, তাই তো মা? 4টে কাঁচা লঙ্কা দেবো। 4টে কাঁচা লঙ্কা দেবো, বেশি দেবো না, এটা আপনাদের উপরে নির্ভর। হ্যাঁ, যতটা যে ঝাল খেতে পারবে সে ততটাই নেবে। তো মিক্স করে নেবো এখন, তাই তো? হ্যাঁ। তো বন্ধুরা, আমরা মিক্স করে বন্ধুরা, এটা দেখছেন আমি আরেকটু মিক্স করে নেব। পেঁয়াজগুলো একটু গোটা গোটা হয়ে আছে। এবার আমি এতে হলুদ গুঁড়ো দেব অল্প, মানে হাফ চামচ। জিরের গুঁড়ো দিয়েছি হাফ চামচ, লঙ্কা একদম সামান্য, গোলমরিচ দিয়েছি হাফ চামচ, ধনের গুঁড়ো দিয়েছি 1 চামচ, নুন দিয়েছি টেস্ট অনুযায়ী, আর আদা রসুনের পেস্টটা দেব একদম হাফ চামচ। এটা আমি মিক্স করে নেব। তো বন্ধুরা, অল্প একদম সর্ষের তেল দিয়ে দেবো, দেখছেন দিয়ে দিয়েছি। তো মা এটাকে ভালোভাবে মাখিয়ে নেবে। তো মাখিয়ে নাও মা। তো দেখছেন কি সুন্দরভাবে হয়েছে মাংসটা পিষে নেওয়ার পর। মা ভালোভাবে মাখিয়ে নাও। বন্ধুরা, এই কড়াটাকে আমরা বসিয়ে দেবো, বসিয়ে দিয়ে গরম করে নেবো। গরম করে দেওয়ার পর আমরা সাদা তেল দিয়ে দেবো। ততক্ষণ একটু গরম হয়ে যাক, তারপর আমি সাদা তেল দিচ্ছি। তো বন্ধুরা, এবারে কড়া গরম হয়ে গেছে, আমরা এবারে সাদা তেল দিয়ে দেব। বিসমিল্লাহ। তো বন্ধুরা, সাদা তেলটা দিয়ে দিয়েছি। এবারে মা কোফতাটাকে ছাড়ছে, আপনাদের দেখিয়ে দিচ্ছি। আরো মা এরকম করে গোল গোল করে ছেড়ে নেবো আমরা, আস্তে আস্তে করে। তো বন্ধুরা, আমরা সেম মিক্সচারেই আমরা পেঁয়াজটাকে আবার দিয়ে দেবো। পেঁয়াজ মিক্সড করে রান্নাটা খুব ভালো হয়, কারি কারি রান্না হয়। তো মিক্স করে নেবো আমরা। দেখেন মিক্সড হয়ে এসছে আমার, এটাকে এবার আমি মাখিয়ে দিয়ে দেবো। বন্ধুরা, এটা আমি বেশি ভাজছি না, কেন এটা চিকেন তো কড়া হয়ে যাবে, সফট করে নিচ্ছি। যাও, তুলে নেবো, তাই তো? হালকা করে আবার ছেড়ে দেবো আস্তে আস্তে করে। বন্ধুরা, এবার আমার তেল গরম হয়ে গেছে। আমি পেঁয়াজ বাটা যেটা বেটে নিয়েছি সেটা আমি দিয়ে দিচ্ছি। তেজপাতা আমি দিয়ে দিলাম। বন্ধুরা, এবার আমি আদা বাটা দিয়ে দিচ্ছি। আদা বাটা 1 চামচের মতো, তাই তো মা? ঠিক। আমি সব মশলাটা দিয়ে দিচ্ছি, সব রকমের মশলা, তাই তো? যেগুলো ঠিক, সব রকমের নুন, হলুদ, লঙ্কা, গোলমরিচ, জিরের মরিচ। এবার আমি একটু জল দিয়ে কষে নেব। বন্ধুরা, দইকে এমন করে ফাটিয়ে নেব। লঙ্কা দিয়ে দেবো একটা না দুটো মা? দুটো লঙ্কা। দই দিয়ে দিলে, তাই তো? টক দই। হ্যাঁ, টক দই। এটা এই 3 চামচের মতন দিয়েছি। ঠিক।
এটা সব থেকে ইজি রান্নাটা। আপনারা অবশ্যই বাড়িতে ট্রাই করবেন, তাই তো? অবশ্যই। বন্ধুরা দেখছেন দইয়ের পর আমরা কষে হালকা জল দিয়েছি, ঠিক আছে? জলটা ফুটে গেছে, এবারে আমরা কোফতাটা দিয়ে দেব। দিয়ে আমরা কিছুক্ষণ চাপা দিয়ে একটু ঝোলটা মরে গেলে আমরা একটু উপর থেকে গরম মশলা আর ক্রিম দিয়ে আপনাদেরকে দেখাচ্ছি ফিরে। আপনারা কি ক্রিম দেবেন দেখে নিন। এই ক্রিমটা দেবেন, আমুল ক্রিম। আমুলের ফ্রেশ ক্রিম পাওয়া যায়। আমি গরম মশলাটা দিয়ে দিলাম, এই যে সব। আজকে গুঁড়ো দেবো না, আমরা গোটা দিচ্ছি। আর এই ক্রিমটা দিয়ে দিচ্ছি। বন্ধুরা আমরা ফ্রেশ ক্রিম দিয়ে দিয়েছি, ঠিক আছে? তো মা আজকের জন্য এতটাই কি? একদম। আমাদের রান্না কমপ্লিট। এবারে আমরা গ্যাসটাকে বন্ধ করে দেবো। দেখেন বন্ধ করে দিয়েছি। তো এইটা এবারে চাপা দিয়ে রেখে দেবো, যখন আপনারা খাবেন তখন খেয়ে নেবেন, কোনো ব্যাপার না। বন্ধ করে দাও। হ্যালো বন্ধুরা, আজ আমি যেটা রান্না করেছি আমার ছোট যাকে খাইয়ে দেখবো। আমার ছেলেমেয়েরা প্রায় খায়, খেয়ে বলে খুব সুন্দর হয়। আজকে আমার ছোট যা খেয়ে বলবে কেমন হয়েছে, সেটা আপনারাই নিজেরাই শুনে নেবেন। খেয়ে দেন। পড়ে যাচ্ছে রে। দারুণ, ভালো হয়েছে, ট্রাই করুন বাড়িতে। আশা করি বন্ধুরা আপনাদেরকে আজকের রান্নাটা ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করবেন। আপনারা ওইটা বানিয়ে দেখবেন কেমন হয়েছে। আর আপনাদের একটা রিকোয়েস্ট আছে দই কাতলা বানানোর, আমি খুব জলদি বানিয়ে দেখাচ্ছি আপনাদের। তো ততক্ষণ আপনারা ভালোবাসা দেখান আপনাদের। বাই।